নমস্কার, জ্যোতিষশাস্ত্রী আমি শ্রীমতী শ্যামলী বলছি। আজকের ভিডিওতে এর আগে চরিত্র, পরিবেশ, চরিত্র, মন নিয়ে বলেছিলাম আপনাদেরকে। এবারে এই ভিডিওতে আমি বলবো যে দ্বাদশ রাশি আছে, দ্বাদশ রাশির প্রকৃতি সম্বন্ধে আমি জানাবো। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চারটি এলিমেন্টের কথা জানিয়েছিলাম। তারপরে সত্য, রজ, তম এই গুণের কথা বলেছিলাম। এই সব বিষয় কোন কোন রাশির কি কি গুণ আছে এবং কি কি এলিমেন্ট আছে, সেই অনুযায়ী জাতক জাতিকার সাথে অন্য জাতক জাতিকার কি কেমনভাবে মিল হবে, হবে কি হবে না, তার চরিত্রগত মনের দিক থেকে, চরিত্রের দিক থেকে উভয়ের কতটা মিল হবে, সেটা আমাদের জ্যোতিষশাস্ত্রে আমরা জানাতে পারি এবং বলতে পারি। তার আগে আমি দ্বাদশ রাশির চরিত্র এবং প্রকৃতি সম্বন্ধে আপনাদের বলবো। তার আগে আমি বলছি, আমার ফোন নাম্বার আপনারা নোট করে নিন: 9830350117, 9874650884। এটা আমার ফোন নাম্বার। এই দুটি ফোন নাম্বারে আপনারা আমাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার চেম্বারে দেখা করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলো থাকে। এই ভিডিওগুলো আপনারা ইউটিউবে দেখতে পাবেন। ইউটিউবে গিয়ে আপনারা টাইপ করবেন অ্যাস্ট্রোলজি উইথ শ্রীমতী শ্যামলী শাস্ত্রী। এই টাইপ করলে আপনারা আমার ভিডিওগুলো পরপর যত ভিডিও করেছি আপনারা সব দেখতে পাবেন। এবারে আসছি দ্বাদশ রাশি, এক একটা চরিত্র নিয়ে বলবো। প্রথমে দ্বাদশ রাশির প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি হচ্ছে চারটি এলিমেন্টের মধ্যে অগ্নি রাশি এবং গুণের মধ্যে হচ্ছে তমগুণ। এদের প্রকৃতি কিরকম হবে? তেজি, সৃষ্টিধর্মী, সংগ্রামী, অশান্ত মন। এবার আসছি বৃষ রাশিতে। বৃষ রাশি হচ্ছে পৃথ্বী রাশি। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চার এলিমেন্টের একটা এলিমেন্ট পৃথ্বী, মানে পৃথিবী, মাটি, ভূমি। রজগুণ, এরা কেমন হয়? উচ্চাভিলাষী, ভোগপ্রিয়, ধার্মিক ও শান্ত মন। মিথুন রাশি। মিথুন রাশি হচ্ছে বায়ু রাশি। সত্ত্বগুণ, এরা কখনো কঠোর, কখনো দুর্বল, একাধিক কর্মপ্রিয়, চঞ্চল ও স্পর্শকাতর মন। কর্কট রাশিরা কি? কর্কট রাশি হচ্ছে জলরাশি আর তমগুণ। এরা কি হয়? স্নেহপ্রবণ, আবেগময় মন এদের থাকে। এরপর আসছি কন্যা রাশি। কন্যা রাশি হচ্ছে পৃথ্বী রাশি এবং সত্ত্বগুণ, সামাজিক, রসিক, সহানুভূতিশীল এবং প্রগতিশীল মন। সিংহ রাশি। সিংহ রাশি হচ্ছে অগ্নি রাশি। রজগুণ, বাস্তববাদী, পরোপকারী, জাঁকজমকপ্রিয়, প্রভুত্ব আকাঙ্ক্ষা মন। মানে প্রভুত্বাকাঙ্ক্ষী মন মানে হচ্ছে তাদের মন অন্যের ওপরে ডমিনেট করা, কর্তৃত্ব করার মানসিকতা থাকে এদের মধ্যে, সেই আকাঙ্ক্ষাটা এদের মনে থাকে। তুলা রাশি। তুলা রাশি হচ্ছে বায়ু রাশি। এদের তমগুণ, সৌন্দর্যপ্রিয়, সুরুচি, ন্যায়পরায়ণ মন। বৃশ্চিক রাশি, জলরাশি। এরা রজগুণ, দৃঢ় সমালোচক, গোপন কর্মকারী বা গোপনে পরিশোধনকারী মন। এবার আসছি ধনু রাশি। ধনু রাশি হচ্ছে অগ্নি রাশি। সত্ত্বগুণ, এরা কি? অদমনীয়, আদর্শবাদী, আধ্যাত্মিক এবং লৌকিক কর্মপ্রিয় মন। মকর রাশি। মকর রাশি হচ্ছে পৃথ্বী রাশি। তমগুণ, দার্শনিক, উন্মার্গী,
মানে উন্মার্গী হচ্ছে অসদাচারী মানে অসৎ আচরণকারী বা কুপথে গমনকারী, এদের বলে উন্মার্গী। সৃষ্টিধর্মী মন এদের মধ্যে। কুম্ভ রাশি, বায়ু রাশি, রজগুণ, কারিগরি মানে মানে টেকনিক্যাল কাজকর্মের দিকে এদের চরিত্র, প্রকৃতি বা মন দুটোই। আচ্ছা, পরোপকারী, পরহিতকারী, প্রগতিশীল, দোদুল্যমান মন। মীন রাশি, জলরাশি, সত্ত্বগুণ, এরা হচ্ছে আদর্শবাদী, আধ্যাত্মিক এবং রহস্যময় মন। তাহলে এই দ্বাদশ রাশি আপনাদের বললাম, এই দ্বাদশ রাশির প্রকৃতি জানালাম। এই সমস্ত দ্বাদশ রাশিতে যাদের চন্দ্র থাকবে তাদের মন এই নেচার যে গুলো বললাম সেই ধরনের হবে। আবার রবি যে রাশিতে থাকবে তাদের চরিত্র সেই রাশিতে হবে, এবং চরিত্র এবং মনের সাথে সামঞ্জস্য থাকলে তাহলে সে তার জীবনে চলার পথে এগিয়ে যাওয়াটা তার মসৃণ হবে। ধন্যবাদ। আজ আসছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।